আপনারাও আমাদের প্রিয় খেলনা অর্ডার করতে পারেন www.puntunkids.com থেকে। লিংক ইজ ইন দ্য ডেসক্রিপশন। সর্দি কাশি। মনসুন শুরু হয়ে গিয়েছিল আর বৃষ্টি বন্ধই হচ্ছিল না। গাট্টু চিংকি আর মা বালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল। মা দেখো না, কত ভালো বর্ষা হচ্ছে। আমার তো বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। হ্যাঁ গাট্টু, তুমি তো একদম আমার মনের কথা বলে দিলে। আমারও খুব ইচ্ছে হচ্ছে বৃষ্টিতে ভেজার। না বাচ্চারা, মৌসুম বদলাচ্ছে আর এখন যদি তোমরা বৃষ্টিতে ভিজেছো তাহলে তোমাদের সর্দি হবে আর কাশিও হয়ে যাবে। দেখো চারিদিকে সর্দি আর জ্বরই হচ্ছে। মা প্লিজ না, আমরা শুধু 10 মিনিট ভিজবো প্লিজ। হ্যাঁ মা, আমরা তাড়াতাড়ি চলে আসবো। শুধু 10 মিনিটে খেলে এত তাড়াতাড়ি কি আমাদের সর্দি কাশি হবে? গাট্টু চিংকি, শুধু এক মিনিটেই সর্দি জ্বর হয়ে যায়। আমার কথা শোনো, জেদ করো না। মা গাট্টু চিংকিকে বোঝানোর খুব চেষ্টা করতে থাকে, কিন্তু ওরা কথাই শোনে না। শেষে মাকে জেদ মানতেই হয় আর বৃষ্টিতে ভিজতে চলে যায়। চিংকি, আমার না ঠান্ডা লাগছে। হ্যাঁ গাট্টু, আমারও একটু একটু সর্দি জ্বর মতন লাগছে। ওরে বাবা, আমাদের আবার সর্দি হয়ে যায়নি তো? এমন বলো না গাট্টু, মা এখন খুব বকা দেবে। এখন কি করব চিংকি? মা তো জেনে যাবে যে আমাদের সর্দি কাশি হয়ে গেছে। দুজনে নিজেদের মধ্যে খুশুর ফুসুর করছিল, তখনই ওখানে মা এসে যায়। কি ব্যাপার গাট্টু চিংকি, এত আস্তে আস্তে কি নিয়ে কথা বলছো? আরে না না, কিছু নয় মা, কিছু তো নয়। সর্দি কাশির জন্য গাট্টুর গলাটা খারাপ হয়ে গিয়েছিল আর ওর আওয়াজটাও ভারী হয়ে গিয়েছিল। যেই ও মার সাথে কথা বলল, মা বুঝে গেল যে ওর সর্দি হয়ে গেছে। দেখলে, আমি বারণ করেছিলাম না বৃষ্টিতে ভিজতে? হলো তো সর্দি তোমাদের দুজনকে। এবার কি করবে বলো তো? সরি মাম্মি, আমরা দুজনে অনেক বড় ভুল করেছি। মা, আমাদের তোমার কথা শোনা উচিত ছিল। আমরা জেদ করে আমাদের শরীরটাকে খারাপ করে নিলাম। হ্যাঁ গাট্টু, এইভাবে তো আমরা কাল স্কুলও যেতে পারবো না। কাল তো ম্যাথসের একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, সেটারও লস হয়ে যাবে। কিছুক্ষণের মজার জন্য আমরা নিজেদের এত লস করালাম। আরে আরে বাচ্চারা, তোমরা দুজনে এত বড় স্ট্রেস নিও না, আমি আছি তো। মানছি তোমরা দুজনে ভুল করেই ফেলেছো, কিন্তু এখন তোমরা দুজনে প্রমিস করো যে এরপর থেকে আমার কথা শুনবে। তারপর আমি তোমাদেরকে সর্দি কাশির চিকিৎসা বলবো। প্রমিস মা। কিন্তু মা, আমাদের তাড়াতাড়ি বলো আমরা এখন কি করব, যাতে আমাদের শরীর ঠিক হয়ে যাক। হ্যাঁ মা, প্লিজ তাড়াতাড়ি বলো, আমার খুব টেনশন হচ্ছে। বাচ্চারা, আমি তোমাদের জন্য সর্দি কাশির স্পেশাল কাড়া বানাচ্ছি, যেটা খেয়ে সকাল অবধি তোমাদের সর্দি একদম উধাও হয়ে যাবে। সত্যি মাম্মি? এমনও কিছু কাড়া হয়? আর কি চিংকি, মা আছে তো সব পসিবল আছে। মার কথা শুনে গাট্টু আর চিংকি স্বস্তির নিঃশ্বাস নেয়। ঠিক আছে মা, তাহলে দেরি কিসের? তুমি তাড়াতাড়ি আমাদের জন্য তোমার স্পেশাল কাড়া বানিয়ে দাও। সরি মা, আমরা আর কোনোদিন বৃষ্টিতে ভেজার জিদ করব না। কোনো ব্যাপার না গাট্টু চিংকি, আমি এতে খুশি যে তোমরা দুজনে তোমাদের ভুল বুঝতে পেরেছো। শুধু 10 মিনিট দাঁড়াও, আমি চট করে গিয়ে তোমাদের জন্য কাড়া বানিয়ে নিয়ে আসি। এতটুকু বলে মা কিচেনে চলে যায় আর নিজের স্পেশাল কাড়া বানাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে কাড়ার খুব সুন্দর গন্ধ আসে। মা গাট্টু আর চিংকিকে কাড়াটা এনে দেয়। দেখো বাচ্চারা, এই কাড়াটা একটু তিতো, কিন্তু এর থেকে তোমাদের সর্দি খুব তাড়াতাড়ি করে উধাও হয়ে যাবে। গাট্টু চিংকি একটু খারাপ স্বাদের কথা শুনে ভয় পেয়ে যায়, কিন্তু সাহস করে পুরো কাড়াটা খেয়েই ফেলে। এর টেস্ট তো একদম ভালো নয়। মা, কিন্তু আমার সর্দিটাকে ঠিক করার জন্য আমি শেষ করে দিলাম। হ্যাঁ মা, আমিও নিজের পুরো কাড়াটা শেষ করে ফেলেছি। খুব ভালো বাচ্চারা, এবার দেখো সকাল অবধি তোমরা দুজনে ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে। একদম টেনশন নিও না আর আরাম করে ঘুমিয়ে পড়ো। মার কথা শোনার পরেও গাট্টু আর চিংকির টেনশন হচ্ছিল যে ওদেরকে পরের দিন স্কুল মিস না করতে হয়। ওরা দুজনে শুয়ে কথা বলছিল। চিংকি, তোমার কি মনে হয় সকাল অবধি আমাদের শরীর ঠিক হবে? জানি না গাট্টু, কিন্তু আমার মার উপরে পুরো বিশ্বাস আছে। যদি মা বলেছে যে মার স্পেশাল কাড়াতে আমাদের শরীর ঠিক হয়ে যাবে, তাহলে তো হয়ে যাবে। চিংকি, চলো অপেক্ষা করি,
কাঢ়ার ম্যাজিকের। তারপরে দুজনে ঘুমিয়ে পড়ে। আর সকাল সকাল মা দুজনকে উঠাতে আসে। গাট্টু চিংকি, উঠে পড়ো। এসো আমার কাছে, দেখে তো তোমাদের শরীর কেমন। এক এক করে মা দুজনকেই চেক করে, তারপরে স্বস্তির নিঃশ্বাস নেয়। তোমাদের দুজনের কেমন ফিল হচ্ছে? মা, আমি তো আগের থেকে বেটার ফিল করছি। হ্যাঁ মা, আমারও আমার শরীর একদম ঠিক লাগছে। এবার আমরা দুজনে আরাম করে স্কুল যেতে পারবো। ওয়াও মা, তোমার ম্যাজিক্যাল কাঢ়া তো খুব ভালো। আমাদের সর্দি পুরো উধাও হয়ে গেল। হ্যাঁ বাচ্চারা, মা এমনই ম্যাজিক করে নিজের বাচ্চাদের জন্য। তাড়াতাড়ি রেডি হয়ে যাও এবার, আর স্কুল যাও। এবার তোমরা আরাম করে নিজেদের ম্যাথস ক্লাস অ্যাটেন্ড করবে, ঠিক আছে? আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো আমাদের ভিডিওকে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।